কিভাবে কাটেন কি মোবাইল এটা অর্ডার করছো? এটা তোমার Poco C31 ও এই সেটটা মাঝখানে ঢুকে দাও, ছেড়ে যাবে। এটা বিল হ্যাঁ হ্যাঁ কাটেনি কাটেনি, মাঝখানে ঢুকে দাও, মাঝখানে ঢুকে দাও, সিলের মাঝখানে। চাপ দিয়ে ঢুকো না। আর আছে আছে, 3টে সিল আছে। এদিকে না, এই দুটো কাটো। কেটে দিয়েছে এই দুটো, কেটেছে, কাটেনি। কাটেনি না। এক সাইডে চিকন করে আছে, এদিকে কাটো। কেটে গেছে। এদিকে সিল আছে, অন্য দেখো। এই যে ছিল না কাটা চাললে তো পারে, ওই যখন জায়গায় জায়গায় কাটা কাটা হয়ে গেছে। ওটার মধ্যে এসএসএসগুলো দেখে নাও। ওটাই দেখ। মিঠুন নিল মোবাইল, মিঠুন মিষ্টি খাবে বলে। মিঠুন সেজন্য তো এখানে দাঁড়ায়। কি মোবাইল নিলু এটা? হ্যাঁ এই যে ঠিক আছে তো? হ্যাঁ আছে পোকো সেটা। এই দুটো তো থাকবে না, অ্যাডাপ্টার আর ইয়েটা। কভার আছে, কি পিন কভার আছে দেখো। এর মধ্যে থাকবে। হ্যাঁ ওর মধ্যেই আছে। না কি কভার না, নিচে দেখ, নিচে নিচে আছে নিচে। কতগুলো থাকে কতগুলো থাকে না। না তোমার ভাগে কভার নাই, কভার নাই, নাই কভার থাকলে বোঝা যাবে না। কভার গ্লাস থাকে না কভার। দোকানের থেকে নিলে একটাই সুবিধা, কভারের গ্লাসটা দেয় এই জায়গা। হেডফোনও নাই কি? না না হেডফোন দিবে, হেডফোন 20 বছর আগে দিত। ঠিক আছে তো? হ্যাঁ